রবীন্দ্রনাথ এটাই বলেছিল যে তুমি যখন পায়ে হেঁটে কোনো পাহাড়ের চূড়াতে কষ্ট করে উঠবে, পাহাড় তোমাকে কখনো নিরাশ করবে না। সেটাই হয়েছে। আর একটা গণেশও ঘুরছে ওখানে, ঠিক আছে, ওরা নিজের মতো ঘুরছে, নিচে চাকা লাগানো আছে। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি এটা বেসিক্যালি অন্নপূর্ণা। আমরা ফাইনালি চলে এসেছি এখানে। গুড মর্নিং। আর আমরা এখন পোখরা সাইট সিনিংয়ে বেরিয়েছি। আর এখানে একটা পাহাড়েই আমরা একটু আগে উঠলাম, নিচে খুবই গরম। যাই হোক, কিন্তু আজকে আমাদের মেইন অ্যাডভেঞ্চারাস জার্নি হবে এক্সপালস। এখানে একটা দাঁড়িয়ে আছে, এটা BS6 মডেল আছে। আর এইখানে হচ্ছে ক্রসফায়ার, এখানে একটু ফটো সেশনও চলছে। এই যে আমাদের রাইডার, ঠিক আছে, আলাদাই, একদম একদম আলাদাই যেটাকে বলে, ঠিক আছে। আর এইখানে আরও একটা এক্সপালস আছে। আর পিছনে একটা দাঁড়িয়ে আছে, এটা একটা চাইনিজ কোম্পানি, VR লেখা আছে। অ্যাকচুয়ালি এটার কোম্পানির নাম হচ্ছে হার্টফোর্ড, ঠিক আছে। তো আমরা দেখতেই পাচ্ছি সাসপেনশনগুলো অসাধারণ। আর পিছনের চাকাও ভালো গ্রিপ আছে। আর খুব উঁচু, লাইক মোটামুটি 5-9 না হলে চালানো বিরাট মুশকিল ব্যাপার, ঠিক আছে। এনিওয়ে, কিন্তু আমরা তো চলেই যাব একসাথে, কোনো চাপ নেই। এই চাকারও গ্রিপটা অন্যরকম, এই যে আলাদাই। আর সাউন্ড ফাউন্ড শোনানো হবে একবার, ঠিক আছে। আর এক্সপালস এখানে দাঁড়িয়ে আছে। তো আমি এটা সাউন্ডটা একটু রাইডার ভাইকে বলবো, ভাই একটু করে দেখো তো, ঠিক আছে। হয়ে গেছে, ঠিক আছে। এনিওয়ে, আমরা একটু পলিউশন করলাম ঠিকই, কিন্তু জাস্ট ফর চেকিং পারপাস। এই গাড়িগুলো একটাও এরকম সাউন্ড নয়। এই গাড়িটা তো একদম এখানে সাইলেন্সার, বেসিক্যালি সব গাড়িগুলো এটা ডবল সাইলেন্সার বলে আওয়াজটা বিরাট সুন্দর বেরোচ্ছে, এইটা হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা আমার ড্রিম বাইক ছিল, মানে ড্রিম বাইক এখন আর ড্রিম নেই, এখন এটা রিয়েলিটি হয়ে গেছে। যাই হোক, তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। আর এখান থেকে আমরা এই যে সামনের দিকে যে জায়গাটা দেখছি, এটা বেসিক্যালি হচ্ছে আমাদের পোখরা সিটি। তো আমরা ওই নিচ থেকে বেসিক্যালি এসছি, ওই যে ওখান থেকে। অসাধারণ একটা লাগছে। প্রবাবলি কোন দিকে যাব আমাদের কোনো আইডিয়া নেই, আমরা জাস্ট দেখছি কোন দিকে যাওয়া যায় বলে। তো লেটস গো। আজকে আমরা বেরিয়ে যেরকম পড়েছিলাম আগের ভিডিওতে, মৌসাম চিলিং দ্য লাইফ হচ্ছে এখানে সবাইকার, ঠিক আছে। আর এইদিকে অন্নপূর্ণা রেঞ্জ, ঠিক আছে। আর বেসিক্যালি এভারেস্টেরই রেঞ্জ আমি বলতে পারি। আমি জানি না আমি ঠিকঠাক বলছি কি না। এনিওয়ে, মানে অন্নপূর্ণা এটা তো ড্যাম শিওর। তো আর নিচে হচ্ছে ফিভার লেকটা দেখা যাচ্ছে, অনেক ছোট ছোট বোট দেখা যাচ্ছে। এখানে ভাই একটু এই ভাই রেস্ট করছে, দেখছে। এবং সবাইকার ফটো সেশন এইভাবেই হবে যে আমরা দাঁড়িয়ে থাকবো আর সঙ্গে এইভাবে একটা থাকবে। যাই হোক, অসাধারণ লাগছে, কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ। তো আমাদের গাড়িগুলো ওদিকে দাঁড়িয়ে আছে, আমরা একটু পরে একটা অবশ্যই ফটো সেশন করতেই হবে, নাহলে তো মানে এটা অবধারিত একটা জিনিস। যাই হোক, আবার পরে হচ্ছে দেখা, সেখানে আমরা যাচ্ছি। আমি মন্দিরটার নামটা পরে জেনে বলছি। ছেলেপুলেরা রাইড ফাইট করে এসছে, আমরা নিচে ওখানে পার্কিংয়ে বাইকগুলো রেখে দিয়েছি। প্রবাবলি দেখাও যাচ্ছে ওই একদম 4 চাকার পাশে। তো যাই হোক, আমরা এরকম রাস্তা আমরা গাড়িও চালাচ্ছিলাম, সেটা আলাদা ব্যাপার। বাট এখানে ওঠা যাবে না বলে আমরা উঠছি, মানে বাইক নিয়ে ওঠা যাবে না, তাই আমরা হেঁটে উঠছি। এখানে রাস্তার কাজ চলছে মোটামুটি। আর সবাই হেঁটে চলেছে নীল কালারের গেঞ্জি পরে। আমি বোকার মতো একটা লেদার জ্যাকেট পরেছি, ভাইও বোকা। ভিডিও পারপাসে শূন্যস্থান পূরণ করতে বলা হচ্ছে। যাই হোক, তারপরে এখন আমরা ধীরে ধীরে উঠে চলেছি।
একটু পরেই আমরা কুকুর হবো না, না আমাদের অনেক স্ট্যামিনা, মানে ওর পাহাড়ে ওঠা নিয়ে যে স্ট্যামিনাটার সেটার কথা হচ্ছে। যাই হোক, এদিকে নীল আকাশ সাথে পাহাড়, খুব ভালো কম্বিনেশন। শুধু একটা কম্বিনেশনই ম্যাচ করছে না, যে ঠান্ডা লাগছে, এটা বড্ড বাজে জিনিস। ও যাই হোক, তো আমরা এখন চলে এসেছি পুন্ডিকোটে। আর এখানে ভিউটা অনেকটা এরকম, যেটা চোখ দিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা অবশ্যই নর্মাল দেখা সম্ভব নয়। এখানে আমাদের ভাই ফটোশ্যুট করার চেষ্টা করছে। আর ওইখানে একটা শিবের মন্দির আছে, ওইটা দেখেই আমরা এসেছিলাম, কিন্তু আমরা এত সুন্দর একটা ভিউ দেখতে পেয়ে গেলাম। আই এম ভেরি স্পিচলেস বেসিক্যালি। তো আলাদাই এরকম রাস্তা, মানে এটা স্টিপ, বাট ঠিক আছে, এটা পুরো ওয়ার্থ ইট জিনিস, আলাদাই মজা লেগেছে। এনিওয়ে, তো আমরা ধীরে ধীরে ভাবছি এবার একটু ওপর দিকে এগিয়ে যাব এবং একটা ছোটোখাটো ফটো সেশন করে আমরা নিচের দিকে যাব। এটাই অসাধারণ ভিউ, জাস্ট এইটুকুই বলতে পারবো আমি। চারপাশটা অনেকটা এরকম। রবীন্দ্রনাথ এটাই বলেছিল যে তুমি যখন পায়ে হেঁটে কোনো পাহাড়ের চূড়াতে কষ্ট করে উঠবে, পাহাড় তোমাকে কখনোই নিরাশ করবে না। সেটাই হয়েছে। ওই পিছন দিকে আরেকটা উকি মারছে গ্লেশিয়ার, ওটাই প্রবাবলি এভারেস্ট। এনিওয়ে, শিবের কাছে, আর এখানে অলরেডি অনেক শিব আছে। আই গেস এটা প্রবাবলি 108টা শিব আছে, যেটা দেখা যায়। তবে এটা মুক্তিনাথ নয়, এটা আমরা পুন্ডিকোটে এসেছি। আর এই যে বাবা আমাদের উপর বিরাজমান হয়ে আছেন, আমি ফার্স্টের থেকে দেখাবো, মানে সামনের দিক থেকে দেখাবো। ওখানে একটা ফটো স্টুডিও আছে, আর এইদিকে আর আমি বলবো না। এনিওয়ে, তো যাই হোক, অসাধারণ লাগছে। আর এখানে মানে পুরো একদম ডমরু ফমরুও করা আছে, আর মহিষও আছে। এই যে জাস্ট চোখ জুড়িয়ে যাওয়া একটা ব্যাপার, এর বেশি আমি কিছুই বলবো না। আর পুরো অনেকটা বেশ সুন্দর আর কি, পুরো চূড়াটা একদম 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 ভিডিও রেকর্ড করো তোমরা, কোনো চাপ নেই। আর একটা গণেশও ঘুরছে ওখানে, ঠিক আছে, ওরা নিজের মতো ঘুরছে, নিচে চাকা লাগানো আছে। তো যাই হোক, আলাদাই ব্যাপার। অতনও এখনই জানতে পারলো প্রবাবলি। আর সবাই মোটামুটি ফটো সেশন চলছে আলাদাইভাবে। চলো, আবার পরে দেখা হচ্ছে। ঢুকে গেছে। তো যাই হোক, যেভাবে ঘুরতে এসে ঠিক সময়, কখন সময় যাচ্ছে, কখন দিন যাচ্ছে, কখন ঘন্টা যাচ্ছে বোঝা যায় না, সেরকমই আমাদের লাঞ্চের টাইম যে পেরিয়ে গেছে আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, আপাতত আমরা সেই ভিউ পয়েন্টটাতে ফেরত চলে এসেছি যেখান থেকে আমরা শুরু করেছিলাম আমাদের স্মরণ শূন্য। যাই হোক, স্মরণ একদম ওখানেই বসে এই ছেলেপুলেরা বেসিক্যালি জল আনতে যাচ্ছে। আর এখানে আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সোহেল ভাই চলে যাচ্ছে, এক্সপালস মামা চালাচ্ছে, এইটা আমি আর মৌসাম অল্টারনেট চালাচ্ছি, আর এটাও আমি আর মৌসাম অল্টারনেট চালাচ্ছি, আর যে যার রাইডার এটা অতনু চালাচ্ছে। তো বেসিক্যালি এই বাইকটা সম্বন্ধে আমি কি বলবো, এটা ন্যাকেড ইঞ্জিন সাথে, মানে পিওর ন্যাকেড যেটাকে বলে, আর শুধুই একদম র ইঞ্জিন, আর ডাবল সাইলেন্সার তো অবভিয়াসলি হ্যাভ। আর বাকি তো একদম জাস্ট লুকটা পুরো ডার্ট একদম। আর এটা ডার্ট বাইকই। আর এখানে অবশ্যই এটা অতটা এক্সপিরিয়েন্স ভালো নয়, কারণ ওই গাড়িটা চালানোর পর অবভিয়াসলি লাগবে না, মোটামুটি ঠিকঠাক।
এই সব গাড়ির মধ্যে এই গাড়িটা একটু মানে কমা আমি বলতে পারি। আর ভিউটা অনেকটা এরকমই, পড়ন্ত বিকেল, আর 1-2 ঘন্টা পরে আমাদের দিনটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, অসাধারণ, জাস্ট অসাধারণ। তো আপাতত আমরা লাঞ্চ সেখানে করিনি, আমরা যেখানে করব ভাবছিলাম। আপাতত আমরা, কারণ আমাদের কাছে সাফিসিয়েন্ট খাবার দাবার ছিল না, কিছুটা ছিল কিছুটা ছিল না, তো এই কারণে এই যে লোকজন সাইক্লিংও করছে আলাদাইভাবে। যাই হোক, জার্মান থেকে এসছে, একটু আগেই কথা হচ্ছিল। এনিওয়ে, তো এখানে পুরো পাহাড়, আর এইটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। ঠিক আছে, রেস্টুরেন্টে গিয়ে আমরা একটু জিজ্ঞাসা করে নেবো যে কাদের এই আমরা বাইক রাইডটা মারলাম এর ব্যাপারে কি কি বলতে চায় লোকজন। ঠিক আছে ভাই, খাবার ফাঁকে একটু লোকজনকে জিজ্ঞাসা করবো। ঠিক আছে, হচ্ছে খাওয়ার জায়গাটা, এইখানটা হচ্ছে এদিকের ভিউটা, এখানে পার্কিং বগেরা আছে, হাত ধোয়ার জায়গাও আছে। আর সব থেকে ভালো কথা এখানে যেটা সব থেকে বড় বিশেষত্ব, যে ফ্রি ওয়াইফাই। ঠিক আছে, তো অসাধারণ লাগছে। আমরা আপাতত একটা এগ ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি সবাইকার জন্য। তো ভাই সোহেল, আজকে বাইক ট্রিপটা নিয়ে কিছু বল ভাই, কেমন লাগলো? বাইক ট্রিপটা খুব ভালো ছিল, একটু অন্যরকম ছিল, আর রাস্তাটা বেশ টাফ ছিল, তবে আমরা এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। তার ক্রেডিট আমি দিতে চাইবো মৌসুম দাস, আমার সাদা করে তো বলে দিল আমাদের কেমন লাগলো। এবার আমাদের রাইডার দ্য প্রোভাইডার বলবে, ভাই কেমন লাগলো আজকের দিনটা, এরকম মানে এই গাড়িগুলোকে এক্সপিরিয়েন্স করে কেমন লাগলো? ভাষা নেই, জাস্ট ভাষা নেই। গাড়িগুলোকে চালিয়ে যে এক্সপিরিয়েন্সটা পেলাম একদম। প্রথমে আমার একটু হ্যান্ডেলিং বুঝতে অসুবিধা, কারণ ভাই একটা ডমিনার অন করে, তো একদম করতাম। আচ্ছা, এবারে নেক্সট কিছু একটা অন করবো, সেটা পরের ব্যাপার। কিন্তু তারপর হ্যান্ডেলটা যখন সেট হয়ে গেল, আমি তো আলাদাই মজা। একদম একদম, আজকে কিন্তু ফুল জোশ হয়েছে ভাই। যাই হোক, আমাদের বকমান ভাই বলো কেমন লাগলো ভাই? সত্যি কথা বলতে, আমরা তো আগের বারে গিয়েছিলাম হিমালয়, আর আমাদের আগের বারে রাস্তাটা অতটা অফ রোডিং কিছু ছিল না, আগের বারের জন্য হিমালয়ের বেস্ট ছিল। কিন্তু এইবারে যে রাস্তাটা, তার জন্য এক্সপালস বা ক্রসফায়ার বেস্ট হয়, মানে এটাকে বেশি হাইড লুকের প্রয়োজন আছে। একদম একদম হাইড লুকটা প্লাস আর চাকার যে গ্রিপটা খুবই ভালো সব করা গাড়ি, আমার চালাতে কোনো রকমের অসুবিধা হয়নি। সব থেকে বড়, আমরা কোনো একটা বাইক চালিয়েছি, নিজের মধ্যে কোনো টায়ার নেই। একদম খুবই ভাঙাচোরা রাস্তা ছিল এবং খুব পাথর ছিল। একদম একদম সত্যি। যাই হোক, আমরা সব থেকে ভালো জিনিস দেখলাম সেটা হচ্ছে শিবের মূর্তি। হ্যাঁ, শিবের মধ্যে ভাই ওটা তো মানে ওটা আমার মতে ওয়ার্ল্ডে ওটা হাইয়েস্ট, মানে হাইটে শিবের মূর্তি আছে ওটা। একদম একদম। আর মামা তোমার প্রথমত এক্সপালস নিয়ে প্রচণ্ড তোমার প্রবলেম হচ্ছে দেখছি, মানে তোমার এটা কেন মনে হচ্ছে যে এক্সপালস ইজ নট আ গুড অপশন? তোমার কেন মনে হচ্ছে? পাওয়ার নেই ঠিকঠাক। ও আচ্ছা, এই ছেলেটি MT-15 ওন করে, তো বোঝাই যাচ্ছে যে ভাইয়ের কাছে পাওয়ার স্পিড এটা অনেক বেশি ম্যাটার করে, হাউ মাচ ইটস অ্যাডভেঞ্চারাস। এনিওয়ে, কি বলা যাবে, নেগেটিভ পয়েন্ট, তা আর কি করা যাবে। এনিওয়ে, তো ভাই বলো, তুমি তো রোলবাজ বলো। হ্যাঁ, শিবের মন্দিরটা বাদ দিয়ে আমরা যেরকম অফরোডে এক্সপ্লেন করেছি, এই গাড়ির সাথে ইম্পসিবল, আর এই গাড়ির জন্য ওইটাই বেস্ট। একদম একদম ভাই, ওই মানে পুরো বেস্ট একদম। আমাদের জানা ভাই তো প্রথমবার এসে অনেক কিছু এক্সপিরিয়েন্স করে নিল। ভাই কেমন লাগছে ভাই, আজকের দিনটা কেমন লাগলো? আজকের দিনটা সেরাই কেটেছে। ওই শিবের মন্দিরে গিয়েছিলাম, ওইখান থেকে যে ভিউটা দেখতে পেয়েছি, কঠিন ভিউ। একদম একদম। আর ইচ্ছে করছিল বাইক চালানোর জন্য, কিন্তু কি আর করা যাবে, আমি পাবো না এইটুকু, আমি জানি জন্য একটু মন খারাপ। বাহ যদি বাইকটা পেতাম একদম। আর ভালোই হয়েছে, আজকের দিনটা সেরাই কেটেছে। একদম অল ওভার সবাইকার থেকে বেশ ভালো ভিউ পাওয়া গেছে। আর আমাদের ফ্রাইড রাইসও চলে এসছে বহুক্ষণ ওয়েট করার পরে। আর যার ব্যাপারে কথা হচ্ছিল, মানে যে বাইকগুলোর ব্যাপারে কথা হচ্ছিল, সেগুলো লাস্ট ফিনিশিং দেখিয়ে দিই। একটু পরেই আমাদেরকে ফেরত করতে হবে। এই যে দাঁড়িয়ে আছে, অসাধারণ ক্রসফায়ার, আই লাভ ইউ। এনিওয়ে,
তো আপাতত আমরা খাওয়াতে মন দেবো, কারণ লাঞ্চ টাইম তো পেরিয়ে গেছে খাড়াই, কী আর করা যাবে। তো এখানে আমি একজন বাইক প্রেমী মানুষকে খুঁজে পেয়েছি। এটা লাইক ইনি অনেক দেশ ঘুরে গেছে, নট অনলি ওয়াও দিস পারসন। ওয়াও, এখানে সব কিছু দেওয়া আছে একদম। I want actually this type of wall. Okay. It's the best place. Wow. It's the best place in the world. আচ্ছা